আজকের রেসিপিটি হলো পুর ভরা চাল কুমড়োর বড়া। ওয়েলকাম টু দ্য কিচেন অফ বংডাই। চাল কুমড়োর বড়া বানানোর জন্য আগে চাল কুমড়োটা সন্দীপ দুই ভাগে কেটে দিচ্ছে। আমি এবারে চাল কুমড়ো দুটোর বাইরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এবারে চাল কুমড়োটাকে এইভাবে টুকরো করে কেটে নেব। কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে টুকরোগুলো পাতলা না হয়ে যায়। কমপক্ষে 1 ইঞ্চি মোটা যেন হয় প্রতিটা টুকরো। এখন এক একটা টুকরোকে মাঝের থেকে কিছুটা চিড়ে দিন। আরও একবার ভালো করে দেখে নিন কিভাবে ঠিক মাঝখান থেকে টুকরোটা চিড়ে নিচ্ছি। সবকটা চাল কুমড়োর টুকরোগুলোকে চিড়ে নেওয়ার পরে এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চাল কুমড়োর বড়ার পুরটা তৈরি করার জন্য ভিজিয়ে রাখা সাদা সর্ষে এবং কালো সর্ষেটা মিক্সির মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব আর দিয়ে দেবো এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা। এবার এই সমস্তকে মিক্সিতে একবার ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। তো চলুন দেখি ঢাকনাটা খুলে কিরকম পেস্ট হলো। একদম ঠিকভাবে পেস্ট হয়ে গেছে। এটা খুব একটা পাতলা হবে না, যেহেতু এটা বড়াটার মধ্যে দেওয়া হবে তাই এটা একটু ঘন করেই পেস্ট করতে হবে। তো চলুন এবার এগুলো চাল কুমড়োগুলোর মধ্যে ভরে নিই। চাল কুমড়োর চেরা অংশটার মধ্যে এই নারকেল আর সর্ষের পেস্টটা চামচে করে নিয়ে আমি ভরে নেব। দেখুন কত সহজেই চামচ দিয়ে ভেতরে পুরটা ভরে নেওয়া যাচ্ছে। এক্সেস পুরটাকে আমি বার করে নেব। এইভাবে বাদ বাকি সবকটা চাল কুমড়োতেই পুরগুলোকে ভরে নেব। চাল কুমড়োগুলোর মধ্যে আমি সর্ষে আর নারকেল বাটার পুরটা ভরে নিয়েছি। বড়া ভাজার জন্য এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব, তারপর বড়াগুলোকে ভেজে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিলস্পুন পোস্ত। এরপর দেব 1 টিস্পুন নুন। এরপর এর মধ্যে দেব 2 টেবিলস্পুন সুজি। এর মধ্যে দিয়ে দেব 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো। এরপর দেব 1/2 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব 1/2 টিস্পুন বেকিং পাউডার। এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বারে বারে আন্দাজ মতন জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে, মোটামুটি মাঝারি টাইপের হবে। ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োর বড়াগুলো ভেজে নেব। চাল কুমড়ো বড়া ভাজাটা তৈরি করার জন্য একটু বেশি পরিমাণে তেল নিয়ে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য।
দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে চাল কুমড়ো স্লাইসগুলো আমি কেটে রেখেছিলাম পুর ভরে, সেগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছাড়বো। আমি স্লাইসটা নিলাম, নিয়ে দেখুন ব্যাটারটার মধ্যে ভালোভাবে কোট করে নেব, যাতে সমস্ত দিকটা ঢাকা পড়ে যায়, কোনো অংশ বাদ না পড়ে। এক্সেস অংশটা এরকম তুলে ঝেড়ে নিলে সেটা ব্যাটারের মধ্যে পড়ে যাবে। এবার এটা তেলে ছেড়ে দেব। এবার খুব হালকা হাতে এক একটা করে ভেজে নেব। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, কারণ ভেতরে চাল কুমড়োটা ভাজা হয় সেদ্ধ হতে একটু সময় লাগবে। তবে এই অবস্থায় আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। চাল কুমড়ো বড়া ভাজাটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। বাদ বাকি চাল কুমড়োগুলোকেও আমি এভাবে ভেজে নেব। চাল কুমড়োর বড়া ভাজা খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনে নিরামিষ রান্নার সাথে এটা খেতে অপূর্ব লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে একটা লাইক অন্তত দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন বং ডাইন চ্যানেলকে। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।